জানো, আমি পড়লাম তার মায়ায়, করলাম আমার জীবন শেষ। সে কিন্তু না, অভিনয় করতে পারে বেশ। তোমার কল্পনাতে ছিল অন্য কেউ, আর বাস্তবে ছিলাম আমি। তুমি মানুষটা আমার ভীষণ শখের ছিলে, তাই হয়তো ধরে রাখতে পারিনি আমি। যদি আমাকে বাদ দিয়ে তোমার জীবনটা সুন্দর হয়, তাহলে তোমার জীবন থেকে আমার নামটা একেবারে মুছে ফেলো। তোমার পরিবর্তনে আমি বিচ্ছেদের গন্ধ পাই। আমি তো ভেবেছিলাম সে আমার জন্য সব কিছু ছেড়ে দিতে পারে, কিন্তু আমি এটা কখনোই ভাবিনি যে ও সবার আগে আমাকেই ছেড়ে দেবে। জানো মায়াবতী, আমি জানতাম তুমি সে আগুন যার তাপে আমি একদিন পড়ে যাব জানতাম। তবুও না, আমি স্বইচ্ছায় হাত বাড়িয়েছিলাম, কারণ আবার দগ্ধ হবার ভয় ছিল না, আমার ভয় ছিল ঠান্ডা হয়ে যাওয়া। এক নিঃসঙ্গ জীবনে বেশ ক্লান্ত হয়ে পড়েছি, ভিতরের যুদ্ধের সাথে লড়তে লড়তে দিনগুলো না শুধু তাই মিটিয়ে পার হয়ে যায়। অনেক কিছুই বলতে চেয়েছিলাম এক সময়, কিন্তু এখন মনে হয় চুপ থাকাটাই ভালো। যাদের জন্য আমার এত ভাবনা ছিল, আজ তারাই আমার জীবনে নাই। সে জায়গাগুলো নাই, সময় না, শুধু মানুষ না, মনের ভাবনাগুলোকেও বদলে দেয়। আমি আর এখন কিছু প্রমাণ করতে চাই না, শুধু নীরবে পার করছি নিজের জীবনের সময়গুলোকে। কল্পনাতে ছিল অন্য কিছু, বাস্তবে ছিলে তুমি। তুমি মানুষটা ছিলে অনেক দামি, কিন্তু ধরে রাখতে পারিনি আমি। তুমি হবে অন্য কারোর, কিন্তু চেয়েছিলাম আমি। মায়াবতী, আমি আজও বলবো, তোমাকে অনেক ভালোবাসি আমি। তুমি সেই নারী যাকে আমি অনেক ভালোবাসি। তুমি সেই নারী যাকে আমি হারানোর ভয় পাই। তুমি সেই নারী যার জন্য আমি এতটা পাগল। তুমি সেই নারী যার মাঝে আমার ভালো থাকার ওষুধ আছে। তুমি সেই নারী যাকে হারানোর ভয়ে আমি বাচ্চাদের মতো কান্না করি। হ্যাঁ, তুমি সেই নারী যাকে আমি অসংখ্য ভালোবাসি। আমি অনেক দিন ধরেই না নিজের কাজে ব্যস্ত আছি, যেন শুধু আমি তোমার নামেই বেঁচে আছি। ভালোবাসার এক চূড়ান্ত পর্যায়ে যেন মৃত্যু এসে দাঁড়িয়েছে, আর আমি যেন সেই মৃত্যুর সামনেই দাঁড়িয়ে আছি। পেয়ে হারিয়েছ, কদর করতে পারোনি, তাই সৃষ্টিকর্তা নসিব থেকে তুলে নিয়েছে। তুমি যা তুচ্ছ ভেবে ছেড়ে দিলে, কেউ তা পাওয়ার জন্য দুহাত তুলে কেঁদেছে। তুমি জানতেও পারোনি। জানো, আমি পড়লাম তার মায়ায়, করলাম আমার জীবন শেষ। সে কিন্তু না, অভিনয় করতে পারে বেশ। নিজেরই হাতে আমি নিজেরই জীবন করলাম শেষ। জানো মায়াবতী, তোমার শেষ জড়িয়ে ধরা, শেষ কপালে চুমো দেওয়া, শেষ শরীরে খান নেওয়া, শেষবার চোখে চোখ রাখা, আমাদের শেষটা না অনেক ভয়ঙ্কর ছিল। চিঠি লেখার আর দরকার নেই, মায়াবতী তো আর আমার নেই। মায়াবতী জামাই পেয়েছে সরকারি, আর এইদিকে প্রতি রাতে খেতে হয় আমাকে ঘুম না হওয়া পড়ি। মায়াবতী, আমাকে বাদ দিয়েই যদি তোমার জীবনটা সুন্দর হয়, তাহলে আমি সে বাদ পড়া নামটাই থাকি। আমি চাই না আমার জন্য তোমার পথটা কঠিন হোক, বা কোনো সিদ্ধান্তে তুমি থেমে যাও। তুমি এগিয়ে যাও নিজের স্বপ্ন, নিজের পৃথিবী, নিজের জীবনের দিকে। আমি চাই না আমার স্মৃতিগুলো তোমার হাসির পথের কাটা হোক। যদি আমাকে হারিয়েই তুমি ভালো থাকো, তাহলে তুমি আমাকে হারিয়ে ফেলো। কারণ সত্যিকারে ভালোবাসা কখনো না কাউকে ধরে রাখতে শেখায় না, ছেড়ে দিতে শেখায়। কষ্টের কথা না বলে বোঝানো যায় না, দুঃখ বেদনা শুনিয়ে কাঁদানো যায় না। এ মুখটা দেখার হলে প্রাণ ভরে দেখে নাও, কারণ মুখের ওপর থেকে কাফন বারবার সরানো হয় না। আমার না আর কিচ্ছু দরকার নেই, শুধু আপনাকেই দরকার। আমি আপনাকে ভালোবাসি, আপনি কাছে হন কিংবা দূরে, আপনি আমার ওপরে খুশি হন কিংবা রাগ করে, আমি কখনোই আমার প্রতিশ্রুতি পরিবর্তন করব না। আর না, আমি আমার ওয়াদা ভঙ্গ করব। তোমার পরিবর্তনে আমি বিচ্ছেদের গন্ধ পাই।
আমি ভাই গরিব মানুষ, হাত দিয়ে যা ছুঁই দুঃখ হয়ে যায়।